আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করছি ব্লগটা স্কিপ না করে দেখবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গাছগুলোই জল দিয়ে দিয়েছি। আর যেখান থেকে গাছ নিয়েছিলাম ওই গাছ আর গাছ যে বিক্রি করেছে আর কি, উনি বলেই দিয়েছিলেন যে ফিল্টার জল দিতে, মিষ্টি জল নাহলে ফিল্টার জল দিতে। আর যেহেতু আমাদের জলের মধ্যে একটু নুন ভাব আছে, সেই জন্য ওই জলটা দিতে বারণ করেছে। তো তাই আমি সেই কেনা জল, যেই জল আমাদের খাওয়া হয় ওই জলই একটু একটু করে গাছের গোড়ায় দিচ্ছি। আমি আর এই জল দিচ্ছি না, কারণ আগের বারে অত ভালো ভালো গাছ কিনে এনেছিলাম, সবই মারা গেছে। সেই জন্য এবারে আগে কম গাছ নিয়ে এসেছি, আগে দেখি তারপরে আরও নালে গাছ কিনবো। তো দেখো, বাজারে গিয়েছিল সিমরার পাপা, বাজার করে নিয়ে এসেছে। আর কি কি বাজার নিয়ে এসেছে দেখাই একবার তোমাদের। দু একটা গ্রসারি আইটেম শেষ হয়ে গিয়েছিলো, ওগুলো নিয়ে এসেছে। যেমন ছাতুর প্যাকেট, হলুদ গুঁড়ো, কসবাইট, এগুলো সব নিয়ে এসেছে। আর আলু, পেঁয়াজ, ঝিঙে, চিচিঙে, কচু, বেগুন আর ঠিক আছে, এইসব বাজার নিয়ে এসেছে। আর চিকেন এনেছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো চিংড়ি মাছটা এখন ফ্রিজেই রেখে দেবো, কারণ আজকে শরীরটা আরও খারাপ। সেদিনের তুলনায় আজকে শরীরটা ভীষণই খারাপ। সেই জন্য চিংড়ি মাছ এখন বাছতে পারবো না। আর এই দেখো চিকেন আলু, ভিডিও শ্যুট করতেও ইচ্ছে করছিল না, চেষ্টা করছি একদিন ছাড়া ভিডিও দেওয়ার, সেই জন্য শ্যুট করছি। আর চিকেন আলুর ঝোল করব, একটাই তো ভাত আর তরকারি বানাবো। সিমরার বাবা বলছে শরীর খারাপ যখন কি বেশি কিছু করার দরকার নেই, একটাই ভাত তরকারি বানিয়ে নাও, আর এটাই করে নেব। শরীরটা খারাপ বলতে গা ব্যথা করছে, জ্বর টর নেই, আর একটুখানি ঠান্ডা লেগে গেছে। দুটো মেয়ে বাইরে বসে আছে, তো হুমায়রার মাকে একটু বলে আসি। তো হুমায়রার মাকে বলে এলাম যে ওদেরকে একটু দেখবে যেন নিচে না পালে। আর সিমরাতের তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে ও খেলছে আজকে। বলছে মা আমি এখন ঘুমাবো না, আমি একটু পরে ঘুমাবো। আর আমারও এইদিকে টুকিটাকি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দেখো এই গাছগুলো নিয়ে পড়েছি। গাছগুলো তো কিনে নিয়ে এসেছি, গাছগুলোকে তো লাগাতে হবে বলো। তো সেই জন্য ভাবছি যতই কষ্ট হোক আজকে আর দুপুরে ঘুমাবো না। আর এই সবে সমস্ত কাজ কমপ্লিট করে আর গাছগুলোকে লাগাবো বলে বাড়ির ভেতরে নিয়ে এসেছি। নিয়ে মাটিটা ভেঙে টেঙে সব রেডি করেই রেখেছি। রেখে তারপরে ভাবলাম একটু সিঙ্গারা বানাবো আজকে। অনেক দিন থেকে না সিঙ্গারা চা ভালো করে সুন্দর করে চা খেতে ইচ্ছে করছে। যেহেতু বাইরে তো সিঙ্গারা আমি একদম খেতে পারি না, আমার পছন্দ নয়, সেই জন্য আমি কেনা খাবার একটু অ্যাভয়েডই করি। তাই আর কি আমি সবসময় চেষ্টা করি যে বাড়ির কোনো খাবার বানিয়ে খাওয়ার। তো দেখো সিঙ্গারা বানানোর জন্য এখানে 5 কাপের মতো ময়দা নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ গোটা কালো জিরে নিয়ে নিলাম, আর অল্প একটু স্বাদ মতো আর কি চিনি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ডালটাও ব্যবহার করতে পারো, আবার ঘিও ব্যবহার করতে পারো। যেহেতু একটু বেশি পরিমাণ লাগে তো তেলই ব্যবহার করলাম আমি, আমার কাছে আজকে অতটা ঘি নেই সেই জন্য। আর সেই ফাঁকে ওদিকে আলুটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর দেখো হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে এবার ভালো করে মাখাতে হবে। ডোটা বেশি নরম করা যাবে না, একটু হালকা শক্ত রাখতে হবে। রেখে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। একবারে অনেক জল দিয়ে মাখালে ঢালঢালে হয়ে যাবে ময়দাটা। তো চলো এইভাবে সিঙ্গারাটা ডোটা বানিয়ে নিয়ে আর আজকে তো ভিডিও কি মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না কি ভিডিও বানাচ্ছি, কারণ যখন ভালো লাগছে শরীরটা তখন ভিডিও শ্যুট করছি, আর যখন ভালো লাগছে না তখন অফ করে দিচ্ছি। আর কি করব বলো, শরীর ভালো থাকলে যেটা হয়, শরীর মন দুটোই ভালো থাকলে তবে যে কোনো কাজে এনার্জি আসে। আর এখানে দেখো সাদা তেল কড়াই দিয়ে দিলাম, দিয়ে তারপরে বাদামগুলো ভেজে নেব। আর বাদাম মেয়ে তো বসেই আছে, মা তুমি কখন গাছ লাগাবে, তুমি তাড়াতাড়ি এসো, আমি তোমার সঙ্গে গাছ লাগাবো, ও খালি এই করছে। তো ওইদিকে ময়দার ডো আর হচ্ছে যে সিঙ্গারার মশলাটা বানিয়ে রেখে দিয়েছি, যেন ফোনে চার্জ ছিল না, সেই জন্য সিঙ্গারার মশলা যে বানালাম সেটা আর দেখানো হয়নি। মেয়ে বাড়িতে আছে তো ফোন দেখে দেখে ফোনের চার্জটা শেষ করে দিয়েছে। আর যেহেতু গাছগুলো লাগাচ্ছি সেই জন্য আবার ফোনে চার্জ দিয়ে আবার ভিডিওটা শ্যুট করছি। তো যখন চান করছিলাম তখন টবগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম জানো, টবগুলো তো অনেক দিন আগের গাছগুলো ছিল, এবার সেই গাছগুলো নষ্ট হয়ে গিয়ে টবগুলো বাইরেই পড়ে থাকতো।
আর মানে কালারগুলো নষ্ট হয়ে গেছে। ভাবছি কোনো একটা কালার কিনে টবগুলোকে নিজেই আমি কালার করে দেব। সেটা তো পরে করলেও হবে, কিন্তু এখন যেহেতু গাছগুলো নিয়ে চলে এসেছি, টবগুলোকে ভালো করে ধুয়ে ওর মধ্যেই লাগিয়ে দিচ্ছি। আবার এখন টব কেনার একটা ঝামেলা আছে, আবার যখন নতুন গাছ কিনবো তখন তো টব লাগবেই। এই টবগুলোতে হবে না, মানে কটা টব আর ফাঁকা আছে, আর সেই জন্য তো দেখো এই গাছ, বড় গাছটা একদম বড় টবের মধ্যে করে লাগিয়ে দিচ্ছি। আর মাটির মধ্যে একটু সারও দিয়ে দিলাম, যেন যেদিনকে গাছ কিনতে গিয়েছিলাম ওই দিনকে একটু সারও নিয়ে এসেছিলাম, তো সেই সারই অল্প অল্প করে মাটির সঙ্গে মিক্সড করে নিয়ে দিলাম। আর কিছুটা সার রেখে দিয়েছি, আবার 15 দিন মানে পরে দেব। আর এই গাছটা না দেখতে ভারী সুন্দর জানো, আর ভীষণ সুন্দর লাগছে গাছটা দেখতে। ক্যামেরায় তোমরা কতটা সুন্দর দেখতে পাচ্ছ জানি না, ভীষণ সুন্দর। আর এই যে পাতাবাহারের গাছটা, এই গাছটা না আমার মার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা বাঁচেনি জানো, ওই জল দিয়ে দিয়ে না মারাই গেল। তো এইবারে আর ওরকম কাজ করব না। আর আমার বাড়িতে না অ্যালোভেরা তুলসী মানে ছিল না জানো, আমি অ্যালোভেরা তুলসী আমার খুব পছন্দের গাছ, তো আমি সেই জন্য এবারে আর অ্যালোভেরা কিনতে লেট করিনি, আগেভাগেই গিয়েই না অ্যালোভেরা গাছটা নিয়ে নিয়েছি। আর এটা একটা মিষ্টির হাঁড়ি জানো, আমি অনেক দিন থেকেই রেখে দিয়েছিলাম, এরম হাঁড়ি আমার কাছে 3টে আছে। তো আর দই বসানোর জন্য একটা কিনেছিলাম, সেটাও আছে। তো এই হাঁড়িটার মধ্যে এটা না মানে সেই গাছ, ওই খেজুর গাছ হচ্ছে যখনকে দেখলাম বেশ ভালো হচ্ছে, তো তাই ওটাকেও লাগিয়ে দিলাম, জানি না হবে কি না, লাগিয়ে দিলাম। আর আমার দিদি কিছু মানে লঙ্কার দানা দিয়েছে, ওগুলোও লাগাবো, ওগুলো ভাবছি একটা টব কিনে এনে লাগাবো, আর ওগুলো আর এইসবের মধ্যে লাগাবো না। তো দেখো তারপরে তো সিমরার পাপা চলে এলো, ওর কিছু পার্সোনাল কাজ ছিল সেই জন্য একটু গিয়েছিল, তো সেখান থেকে আবার চলেও এসেছে। ওই দুটোর সময় করে গিয়েছিল, আর ভাত টাত খেয়ে গিয়েছিল, আবার 4:30টার সময় করে চলেও এসেছে, 4:30 4:45টার সময় করে চলে এসেছে। এখন ওই 4:45টার মতো বাজে, বাবা মেয়ে সব নিউজ দেখছে, আর আমি সেই ফাঁকে ভাবলাম যে সিঙ্গারাগুলো ভেজে নিই। আর বেশি লেট করে সিঙ্গারা খেলে আবার হজম হবে না, রাতে আবার ডিনার করতে পারবো না, তাই একটু তাড়াতাড়ি মানে ভেজে নেবো। আর আমি না সিঙ্গারাই প্রথমবারই বানাচ্ছি জানো, মানে আমি এর আগে কখনো সিঙ্গারা বানাইনি, আমি সিঙ্গারা অতটা পছন্দও করি না বলে না আমি কোনোদিনও বানাইনি, এই প্রথমবারই সিঙ্গারা বানাচ্ছি। সিমরার পাপা কিন্তু খুব পছন্দ করে, ও আমাকে প্রায় বলে যে তুমি সিঙ্গারা বানাও, তো আজকে বানালাম আর কি। তো চলো চেষ্টা করি, দেখি, কারণ কোনো কাজ পারি না বা পারবো না এটা তো বললে হয় না, সংসার করতে হলে সমস্ত জিনিসই মানে চেষ্টা করতে হয় বা করতে হয়, আর সেটাই আমিও করি জানো। আমি জানি না সিঙ্গারাগুলো কীরকম হয়েছে, তবে আমি চেষ্টা করেছি। তো তেলটা একটু কম হয়ে গেছে, পরে বুঝতে পারলাম যে সিঙ্গারা ভাজতে গেলে তেলের মধ্যে ডুবিয়ে ভাজতে হয়, আর আমি ওটা জানা ছিল না। পরে সিমরা পাপা যখন আমি তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি, ও এসে বলছে তেলটা কম হয়ে গেছে, আরও তেল দিয়ে সিঙ্গারা ভাজতে হয়। তো আমি যাই হোক, ওটা আমার জানা ছিল না, আর এখন ঠান্ডা তেল দিলে আবার অসুবিধে যদি হয় সেই জন্য আর দিলাম না। তো একটু লাল লাল বেশি হয়ে গিয়েছিল সিঙ্গারাগুলো, দেখো এরকম টাইপের হয়েছে। আর চা করে নিয়েছি তার সঙ্গে। সিঙ্গারাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে তোমরা তোমাদের মতামত। আর চলো এরই সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।